হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার রেড চিলি কুকিং স্টুডিও। কিছু কিছু রান্না শেষ হবার আগেই এত সুন্দর এবং লোভনীয় স্মেল ছড়াতে থাকে, যার কারণে আশেপাশে থাকা সবাই বুঝে যায় যে আজ অবশ্যই মজাদার এবং স্পেশাল কিছু একটা রান্না হচ্ছে। চিকেন তো আমরা প্রায় রেগুলারই বাসায় বানিয়ে থাকি, বাট প্রিমিয়াম রেসিপিগুলো 5 স্টার হোটেল অথবা বিদেশি রেস্টুরেন্ট ছাড়া তেমন একটা ট্রাই করবার সুযোগ আমাদের হয়ে ওঠে না। আজকে তেমনই একটি স্পেশাল এবং খুবই মজাদার একটি চিকেন কারি আপনাদের করে দেখাবো। পারফেক্ট টেস্টের জন্য থাকছে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তাই না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে চিকেন পিসগুলোকে আমরা ম্যারিনেট করে নেব। এখানে 1 কেজি চিকেন আছে। দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচ গুঁড়ো দিচ্ছি। যেহেতু আমরা পরবর্তীতে কাঁচামরিচ ব্যবহার করব, তাই গুঁড়ো মরিচ একটু কম দিলাম। আপনারা স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো দিচ্ছি। 3 টেবিল চামচ সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এই ফাঁকে আমরা একটি স্পেশাল কারি মশলা তৈরি করে নেব। স্পেশাল কারি মশলা তৈরির জন্য একটি শুকনো প্যানে দিচ্ছি বেশ কিছু গরম মশলা। পরিমাণগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ভিডিও ডেসক্রিপশনে গেলেও পেয়ে যাবেন। এবার মশলাগুলোকে কিছুক্ষণ টেলে নিতে হবে, তবে খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই হালকা একটু কালার চেঞ্জ করলে এবং সুন্দর একটা গন্ধ বের হলেই প্যান থেকে একটি বাটিতে তুলে রাখবেন এবং অবশ্যই ঠান্ডা করে শিলপাটায় কিংবা ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। কারি মশলা তৈরি হয়ে গেলে এবার প্যানে অল্প একটু তেল নিয়ে নেব। এখানে আমরা 3টি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি এবং টমেটোগুলো জাস্ট অর্ধেক করে কেটে নিয়েছি। এক এক করে দিয়ে দিচ্ছি। 4 থেকে 5টি পেঁয়াজ বড় বড় টুকরো করে টমেটোগুলোর সাথে দিয়ে দিলাম। আর দিচ্ছি 4টি কাঁচামরিচ। এখানে তেল কম দেওয়ার কারণ হলো আমরা টমেটো এবং পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া করে ভাজবো। এভাবে ভাজলে কিন্তু গ্রেভিটা ইউনিক একটা ফ্লেভার আসবে। ঠিক এভাবে পোড়া দাগ লেগে আসলে সব কিছু নামিয়ে নেব এবং একটু ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে একটা পেস্ট তৈরি করব, অথবা এখানে হাতেও ফাইনলি ম্যাশ করে নিতে পারেন। এবার একটি কড়াইতে কিছুটা তেল নিয়ে দিয়ে দেব 4 থেকে 5টি আস্ত আলু এবং বেশ লাল লাল করেই ভেজে নেব। এ রান্নায় আলুগুলো এভাবে দিলে পরবর্তীতে বেশ নরম নরম হয় এবং খেতে কিন্তু খুব ভালো লাগে। আলুগুলো ভাজা হয়ে আসলে আমরা টোটাল হাফ কাপের মতো তেল নিয়ে তাতে 2টো তেজপাতা দিচ্ছি। ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমরা কোনো এক্সট্রা পানি যোগ করব না এবং ঢাকাও দেব না। এভাবে নাড়িয়ে নাড়িয়ে মাংসগুলোকে 10 থেকে 15 মিনিট হাই হিটে ভেজে নেব। চুলার হিট কমিয়ে ভাজলে কিন্তু মাংসগুলোর ভেতর থেকে সব পানি বের হয়ে যাবে এবং বেশ শক্ত শক্ত হয়ে যাবে, যে কারণে পরবর্তীতে রান্নার কোনো ফ্লেভারই এর মধ্যে ঢুকবে না। ভাজা হয়ে আসলে আমাদের বানিয়ে রাখা পেস্টটা অ্যাড করব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব এবং সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব এবং তেল ভেসে ওঠার আগ পর্যন্ত রান্না করে নেব। তবে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে প্যানের নিচে মশলাগুলো লেগে না যায়। ফিরে এলাম 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন অলরেডি খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। এ পর্যায়ে আমরা 200 গ্রামের মতো ভালোভাবে ফেটিয়ে রাখা টক দই অ্যাড করব এবং আমাদের স্পেশাল কারি মশলাটি দিয়ে দেব। আমরা যেহেতু রান্নায় টমেটো এবং টক দই ব্যবহার করেছি, তাই টেস্টগুলো ব্যালেন্স করার জন্য দিয়ে দেব 2 চা চামচ চিনি। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে 5 থেকে 6 মিনিট চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের স্পেশাল টমেটো চিকেন কারি একদম রেডি। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। পোলাও, পরোটা কিংবা সাদা ভাতের সাথে এই রান্নাটা একদম জমে যাবে এবং যাকেই খাওয়াবেন সেই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের অন্যান্য রেসিপিগুলো অবশ্যই ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাপি কুকিং।